আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে স্পিকারের অল্প সাউন্ড কিভাবে বাড়াতে হয় অথবা স্পিকারের অল্প সাউন্ড অর্ধেক ভাবে আসে এটা কিভাবে ঠিক করতে হয়। প্রথমে মোবাইলটাকে খুলে নিব। মোবাইলটা খুলে নেওয়ার পরে একটু ওয়াশ করে দিব। স্পিকারে এভাবে ব্রাশ দিয়ে স্পিকারের ফুটোগুলোতে এভাবে ব্রাশ করে দিবেন, যাতে কোনো ময়লা থাকলে এগুলো সরে যায়। এভাবে অনেক সময় ঠিক হয়ে যায়। এবং পয়েন্টগুলোতে দেখলাম ভালোভাবে ওয়াশ করে দিলাম এবং এই পয়েন্টগুলো এগুলো স্পিকারের পয়েন্ট, এগুলো একটু উঠিয়ে দিলাম, দেখি কীরকম কাজ হয়। এভাবে আমি পুরোটাকে লাগিয়ে দিলাম আবার। এবং সুন্দর করে লাগানোর পরে একটু টেস্ট করে দেখব ভালোভাবে চলে কিনা। সাউন্ড বেড়েছে কিন্তু সাউন্ডগুলো অর্ধেকভাবে আসছে, তাই আমি রিস্টার্ট দিতেছি। অনেক সময় রিস্টার্ট দিলে মোবাইলের কোনো নর্মাল সমস্যা, সফটওয়্যারের সমস্যা থাকলে সেগুলো ঠিক হয়ে যায়। এখন চেক করব যে সাউন্ড ঠিক আছে কিনা। ঠিক হচ্ছে না, তাই আমি ভলিউম বুস্টার নামে একটা অ্যাপ আছে, সেটা আমি ডাউনলোড করতেছি। ভলিউম বুস্টার দিয়ে সাউন্ড অনেক বাড়ানো যায়। ডাউনলোড হয়ে গেছে, এখন আমি ওপেন করব। এখানে একটা ওয়ার্নিং আসবে, আর এখানে মিটারটা অনেক বাড়িয়ে দিবেন। এখন একটু চেক করে দেখি। কাজ হচ্ছে না, তাই আমি এটা আবার বাড়িয়ে দিলাম। এখন দেখি সাউন্ডটা ঠিক হয় কিনা।
ঠিক হয়নি, তাই আমি আবার এটাকে খুললাম এবং খোলার পরে স্পিকারের দুইটা পিন আমি ঠিক করে লাগাবো। স্পিকারের দুইটা পিনকে সুন্দর মতো দেখুন, দুইটা পিনের গাটা একটু উঠিয়ে দিবেন, তাহলেই আপনার স্পিকারটা ঠিক হয়ে যাবে। এখন দেখব আমার মোবাইলটা কাজ করছে কিনা। আশা করি আমার মোবাইলটা সম্পূর্ণভাবে কাজ করবে। সম্পূর্ণভাবে কাজ করছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।